গতকাল গভীর রাতে একটি গুপ্ত খবরের ভিত্তিতে আমরা পশ্চিম নারায়ণপুর এলাকায় পুলিশি অভিযান চালাই এবং আমাদের কাছে ইনফরমেশান ছিল যে সেই এলাকায় মাদকদ্রব্য পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা সেই খবর অনুযায়ী দুটো বাড়িতে আমরা রেড করি এবং সেই দুটো বাড়িতে আমরা কিছু পাইনি, কিন্তু তথাপিও আমাদের অনুমান অনুসারে আমরা আমাদের অভিযান চালিয়ে যাই পার্শ্ববর্তী এলাকাগুলির মধ্যে। তো সেই মতো করে আজ প্রায় ভোর রাতে আমাদের এয়ারপোর্ট থানার ওসি এবং তার যে পুরো টিম অফ অফিসার্স ওনারা সকালবেলা আপনার বর্ডারের আশেপাশে কিছু কতিপয় যুবককে সন্দেহমূলকভাবে দেখতে পেলে তাদেরকে চেজ করতে গেলে তারা পালিয়ে যায় এবং তারা পালিয়ে গেলে পর আমরা দেখতে পাই বিওসেফ যে বিওপিটা রয়েছে তার পাশে কিছু তারা কার্টুন ফেলে গেছে। তখন ডিউরিং সার্চ প্রসিডিওর আমরা রিকভারি করতে পারি অ্যারাউন্ড 640 বোতলস স্কাফ সিরাপ। পরবর্তী সময় আমরা সেগুলিকে সিজ করে আমাদের থানায় নিয়ে আসি। কাদের অভিযান আজকে যৌথ অভিযান চালানো? অভিযানটা মূলত ছিল আপনার এয়ারপোর্ট আমাদের পিএস অনুসারে, কিন্তু আমরা ওই পশ্চিমে নারায়ণপুরে একটা বিএসএফ বিওপি আছে, তো আমরা তারাও আমাদেরকে অনেক সাহায্য করে থাকি এই অভিযানে। কত বোতল স্টক পাওয়া গেছে আর তার আনুমানিক মূল্য কত? আমরা যে সার্চ প্রসিডিওর এই মুহূর্তে আমরা 640 বোতল পেয়েছি, 640 বোতল পেয়েছি এবং তার আনুমানিক বাজার মূল্য হতে পারে আপনার 1.5-2 লাখ টাকার মতো। কাউকে কি সন্দেহজনক কাউকে অ্যারেস্ট করা বা কাউকে পাওয়া গেছে? এখন অবধি আমরা পাইনি, আমরা ইনভেস্টিগেশন শুরু করছি, এই ভিত্তিতে আমরা ইনভেস্টিগেশন শুরু করে আমরা চেষ্টা করবো পুরোটা র্যাকেটটা যাতে আমরা ধরতে পারি, লিঙ্কটা এস্টাবলিশ করতে পারি, করে পুরোটা ব্যাপারটাকে আবার গুছিয়ে আনার চেষ্টা করছি।